नमस्कार दर्शक बंधुरा, अमृत कथा चैनले जाना अपन सुस्वागतम। भारतीय दर्शन शास्त्र एवं विभिन्न देवदेवी पूजा अर्चना पद्धति चैनल मूल आलोचनार विषय वस्तु। बंधुरा, आज के भिडियोर मध्यमे अपन सामने आलोचना करब 2021 साले अर्थात 1428 बंगाब्दे काली पूजा दीपावली निर्घंट समयसूची माँ कल आराधना पद्धति सम्पर्के। एवं आपनारा निश्चय जानें जे एई दीपान्विता अमावस्यार दिन माँ लक्ष्मी एवं अलक्ष्मीरो पूजा करा हुए थाके। सेई पूजा सम्पर्केओ एई भिडियोते आपनादेर सामने विस्तारित आलोचना करब। आशा करी एई भिडियोटी आपनाके समृद्ध करबे, ताई भिडियोटी सम्पूर्ण देखुन एवं देखार पर जदि एई संक्रांत कोनो प्रश्न बा मतामत थाके निचेर कमेंट बक्से अवश्यई जानाबेन। एवं भिडियो देखे जदि उपकृत हन ताहले अनुग्रह करे भिडियो लाइक करबें, पारले शेयर करबें। एवं आपनी जदि एखोनो पर्यन्त आमादेर एई अमृतकथा चैनले नतून हये थाकेन, परवर्ती समय एई चैनलेर विभिन्न भिडियो पेते चैनलटिके सबस्क्राइब करे राखबें एवं पाशे थाका नोटिफिकेशन बेल आइकनटिके क्लिक करे राखबें। चलुन बंधुरा, एबार आमरा विस्तारित आलोचनाते प्रवेश करी। बंधुरा, सनातन धर्मे एकटी अन्यतम गुरुत्वपूर्ण उत्सव हलो दीपावली। एटी मूलत पाँच दिन एक उत्सव। ये दीपावली प्रत्येक दिन ही गुरुत्वपूर्ण हलेओ सबथेके गुरुत्वपूर्ण दिन हिसेबे विवेचित करा हये थाके अमावस्यार दिनटी, जेई दिने मूलत अलक्षी लक्ष्मी एवं आमादेर ए बांगलाय मा कालीर पूजा करा हये थाके, जाके श्यामा मायेर पूजाओ बला हय। अशुभ शक्ति विनाशेर उद्देश्ये जीवनेर समस्त अंधकार दूर करते दीपावलीर अमावस्यार राते मूलत एई काली पूजा करा हये थाके। सनातन धर्मे जे समस्त देवदेवीर तंत्र मंत्र मते पूजो करा हय तादेर मध्ये मा कालीर पूजा अन्यतम। बला हय जारा साधना करे सिद्धि लाभ करते चान तारा तंत्र मंत्र क्षमताय विश्वासी हन। मानुषरूपी ऐश्वरिक क्षमतार अधिकारी होते चाहले निष्ठा सहकारे तारा काली पूजा करे थाकेन। आद्या शक्तिर अपर नाम ही हलो श्यामा तथा काली। तंत्र शास्त्र अनुसारे दश महाविद्यार प्रथमा देवी हलेन काली माता। विश्व ब्रह्मांड सृष्टिर आदि कारण हिसेबे मा काली एवं शिव शक्ति के गण्य करा हय। तंत्र मते जे अष्टविध काली रयेछे तार मध्ये अन्यतम एकटी काली हलो दक्षिणा काली। एई दक्षिणा काली कोराल बदना, घोड़ा, मुक्त केशी, चतुर्भुजा एवं मुंडुमाला विभूषिता अर्थात खोला चूलेर एई देवीर गलाय मुंडुमालार हार थाके। दक्षिणा काली चारटी हातेर मध्ये तार दुई बाम हाते सद्यछिन्न नरमुंडु एवं खड़ग थाके, अन्य दुई हाते बर ও অভয় মুদ্রা থাকে। দক্ষিণাকালী ত্রিনয়নী এবং মহাদেবের বুকে দণ্ডায়মান, তার ডান পা শিবের বক্ষে স্থাপিত। শাস্ত্রে বর্ণিত হয়েছে এই কালীর ভয়ে দক্ষিণ দিকের অধিপতি স্বয়ং যমদেবও পলায়ন করে, আর সেই কারণেই এই কালীর নাম দক্ষিণাকালী। দীপান্বিতা অমাবস্যার মধ্যরাত্রে মা কালীর এই রূপের পূজা করা হয়ে থাকে। এই বছর অর্থাৎ 2021 সালের 1428 বঙ্গাব্দে এই দীপান্বিতা অমাবস্যা পড়েছে আগামী 4 নভেম্বর বৃহস্পতিবার দিন। এই অমাবস্যা শুরু হচ্ছে সেই দিন সকাল 6:03 থেকে পরের দিন 5 নভেম্বর মধ্যরাত্রি 2:44 পর্যন্ত এই অমাবস্যা তিথি থাকবে। তবে মা কালীর পূজার শুরুর একটি নির্দিষ্ট সময় রয়েছে, আর এই সময়টি হলো ওই দিন 4 নভেম্বর বৃহস্পতিবার রাত্রি 10:55 থেকে রাত্রি 11:46 পর্যন্ত সময়কাল আদর্শ সময়কাল হিসেবে গণ্য। অমাবস্যার ব্রত উপবাস এবং নিশি পালন সেই দিন করা বিধেয়। এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি এই দীপান্বিতা অমাবস্যার দিন শ্রী শ্রী মা লক্ষ্মী এবং অলক্ষ্মীরও পূজা করা হয়ে থাকে।
তাই যারা এই দিন লক্ষ্মী পূজা করতে চাইছেন তারা সন্ধ্যা 4টা বেজে 55 মিনিট থেকে রাত্রি 6টা বেজে 31 মিনিটের মধ্যে এই লক্ষ্মী পূজা এবং অলক্ষ্মী পূজা সেরে নেবেন। যেহেতু বৃহস্পতিবার দিন এই লক্ষ্মী পূজা পড়েছে তাই পূজান্তে অর্থাৎ পূজার শেষে অবশ্যই বৃহস্পতিবারের মা লক্ষ্মীর পাঁচালী তথা ব্রতকথা পাঠ বা শ্রবণ করা আবশ্যক। দীপান্বিতা অমাবস্যার দিন লক্ষ্মী পূজার বিধি এবং বৃহস্পতিবারের ব্রতকথা ও পাঁচালী সংক্রান্ত ভিডিও ইতিপূর্বেই দেওয়া হয়েছে, প্রয়োজন বোধ হলে দেখে নেবেন। এইবার আসবো দর্শক বন্ধুরা দিওয়ালি অর্থাৎ দীপাবলির সময়কাল সম্পর্কে। আপনারা নিশ্চয়ই জানেন যে এই দিন সমগ্র বাড়ি জুড়ে মোমবাতি বা প্রদীপ ধরানো হয়ে থাকে। এই বিষয়টিকেই মূলত বলা হয়ে থাকে দীপাবলি অর্থাৎ আলোর মালা। 2021 সালে এই দীপাবলির সময় পড়েছে 4 নভেম্বর মঙ্গলবার দিন সন্ধে 6টা বেজে 9 মিনিট থেকে রাত্রি 8টা বেজে 20 মিনিট পর্যন্ত সময়কাল। এই সময়কালের মধ্যেই দীপাবলির প্রদীপ এবং মোমবাতি জ্বালানো সবথেকে শুভ হিসেবে গণ্য। এইবার আসবো দর্শক বন্ধুরা দীপান্বিতা অমাবস্যার মধ্যরাত্রে মা কালীর পূজা পদ্ধতি সম্পর্কে। যেহেতু তন্ত্রমতে নির্দিষ্ট নিয়মে মন্ত্রের সহিত এই পূজা করতে হয় তাই উপযুক্ত পুরোহিত সহযোগে এই পূজো করা বিদেহ। তবে একান্তই মন্ত্র সহযোগে যদি আপনি এই পূজা নিজেই করতে চান তাহলে সেক্ষেত্রে আমরা আমাদের অমৃতকথা ওয়েবসাইটে এই পূজার নির্দিষ্ট নিয়ম এবং মন্ত্রসমূহ দিয়ে রেখেছি, প্রয়োজন বোধ হলে দেখে নেবেন। আমাদের ওয়েবসাইটের নাম হল www.omritokotha.com। একজন সাধারণ মানুষ হিসেবে মা কালীর পূজার জন্য যে বিষয়টি আমরা এই দিন করতে পারি তা হল ব্রত ও উপবাস রেখে মা কালীর পূজার সামগ্রী জোগাড় করে নির্দিষ্ট পুরোহিতের সাহায্য নিয়ে রাত্রি জাগরণের মাধ্যমে এই পূজা ক্রিয়া সম্পন্ন করতে পারি। তবে কোনো কারণে যদি কেউ পূজা নাও করতে পারে তাহলে মা কালীর উদ্দেশ্যে কেবলমাত্র একটি প্রদীপও তিনি এই দিন নিবেদন করতে পারেন। আশা করি এই ভিডিও থেকে সমৃদ্ধ হয়েছেন। কোনো প্রশ্ন মতামত থাকলে অবশ্যই জানাবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, মায়ের কৃপায় সকলের সমস্যা দূর হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।